সেখানে ছেলেটি অন্ধ মেয়েটিকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন মেয়েটি রাস্তার ধারে বসে দুঃখ করে বলে যে তার অনেকগুলি টাকার প্রয়োজন। ছেলেটি সেটা শুনে খুব খারাপ লাগে। সেই সময় তার পাশে একজন বড়লোক বন্ধু এসে বলে, চল ভাই এই টাকাগুলো দিয়ে মস্তি করবো। তখন ছেলেটি মেয়েটিকে নিয়ে সেখান থেকে উঠে চলে যায়। আর সে ভাবে যে যেভাবেই হোক সে অনেকগুলি টাকা রোজগার করবে আর মেয়েটার চিকিৎসা করবে। এরপর থেকে সে অনেক ভারী কাজ করতে শুরু করে। সে রাস্তার ধারে চিপস বিক্রি করে আর বড় বড় গাড়িও পরিষ্কার করে। এইভাবে সে অনেকগুলি টাকা জমিয়ে ফেলে। আর কিছুদিন পর সে মেয়েটিকে নিয়ে ডাক্তারখানায় যায় মেয়েটির চিকিৎসা করার জন্য। এইভাবে মেয়েটিকে সে একটি সুস্থ জীবন দেয়। এরকম ভালো মনের মানুষের জন্য ভিডিওটিতে একটা লাইক করে দাও।